আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুকর আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমরা গাড়িটা নিয়ে 300 ফিট চলে আসছি। বিসমিল্লাহির রহমানির রহিম। 300 ফিটে গাড়িটা চালালাম। আমরা চালিয়ে ক্লান্ত হয়ে গিয়েছি গাড়ি চালিয়ে। পর আমরা এখানে এসে একটু হালকা নাস্তা করলাম। আমরা জানি 300 ফিট বলতে পূর্বাচলে যারা আসি, পূর্বাচলে আসলে দেখি যে পিঠা এই টাইপের নাস্তাগুলো খুব ইজিলি পাওয়া যায়। ফ্ল্যাশটা অফ করে দিলাম, গাড়িটা স্টার্টে আছে। তো আমাদের হাইব্রিড ব্যাটারি চার্জ মাশাআল্লাহ ফুল, ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ ফুল ক্লিয়ার। তো আমরা এখন আগাইতে কিছু আলোচনা করি ইনশাআল্লাহ তাআলা। তো যে জিনিসটা হলো, এই গাড়িটাতে আপনার ব্র্যান্ড নিউ চাইনিজ হাইব্রিড ব্যাটারি প্যাক ইনস্টল করলাম। ইভেন্ট আপনাদেরকে দেখাইলাম আগের পর্বগুলোতে, স্টেপ বাই স্টেপ ওপেনিং, প্রবলেম ফাইন্ড আউট থেকে ওপেনিং, সেট আপ, দেন এটা হলো লাস্ট টেস্ট ড্রাইভ, যেটা এখন অন্ধকারের ভিতর আমরা করতেছি। আপনারা দেখতেছেন যে এই যে টেস্ট ড্রাইভটা আমরা এখন করতেছি। আমাদের গাড়ি এতটুকু চালানোর পর আমরা 12.5 এটা উঠবে, এটা চার্জের সাথে লিমিট করা, আরো আপ হবে আশা করি ইনশাআল্লাহ তাআলা। তো আসলে বিশেষ করে হাইব্রিড গাড়িগুলো যাদের আছে, তারা মনে হয় টাকা দিয়ে একটা মুসিবত কিনে আনছে। এই কথাটা আমি কেন বললাম এটা তারা অবশ্যই বুঝতে পারছে। আর যে জিনিসটা হয়ে থাকে সচরাচর এই ধরনের এই হাইব্রিড গাড়িগুলোর ব্যাটারি, ব্রেক, এই ঝামেলাগুলো হিউজ পরিমাণে মানুষকে ডিপ্রেশনে ফেলা দেয়। হ্যাঁ, তার অন্যতম কারণ হলো আমাদের বাংলাদেশের রোডঘাট বেশি একটা ভালো নয়। এই যে দেখেন রাস্তার অবস্থা, ইভেন্ট যে পরিমাণে যানজট, আনুষঙ্গিক আরো কিছু জিনিস আছে কাজ করে। যে জিনিসটা হলো আপনার যেরকম রাস্তাঘাটে যে পরিমাণে বাইক রাইডিং হয়, তো ওভারঅল মিলিয়ে জিলিয়ে আপনি যদি কম্পেয়ার করতে যান, তাহলে অ্যারাউন্ড আসলে হাইব্রিড দিয়ে কেউই ভালো কিছু পায় না। এটা হলো প্রথম কথা। আর তার পরবর্তী কথা হলো যে আসলে হাইব্রিডের মজাটা আপনি নন হাইব্রিডে কখনো পাবেন না। এটা হলো সবচেয়ে মেজর যে কথা, যে হাইব্রিডের মজাটা আপনি নন হাইব্রিডে কখনোই পাবেন না। এই ফিল, এই মানে এই অনুভূতি কিংবা এই অন্যরকম একটা ফিল গাড়িগুলো দিয়ে থাকে। হ্যাঁ, তো মানে টাকার বাস মারানি আর ফিলিং লয়ে আছে। হ্যাঁ, এরকম অবস্থা। তো কিছু করার নেই আসলে যারা কিনছে। আর এটা আমি নোহা স্কোয়ার, টয়োটা নোহা, মূলত টয়োটা নোহার স্কোয়ার 1 চেসিসের গাড়ি, ইভেন্ট 1 ইয়ের গাড়ি। হ্যাঁ, তো এই জন্য আমি বলে থাকি নোহা স্কোয়ার। হ্যাঁ, একই গাড়ি। তো অনেকে স্কোয়ার হিসাবে বোঝে, অনেকে নোহা হিসাবে বোঝে। এটা অনেক বিষয় আছে। তো আমরা এখন 300 ফিটে উঠে গেলাম, এখন রাইডিং চলতেছে আমাদের। তো আলহামদুলিল্লাহ, শুকর আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ স্মুথ, যথেষ্ট পরিমাণ। আর এই গাড়িটা কিন্তু আপনার হিউজ পরিমাণে রাইডিং হয়। হ্যাঁ, আপনি অবশ্য মিটার দেখলে বুঝতে পারতেছেন 1,50,000 ছুঁই অবস্থা কিলোমিটার। তাহলে কি পরিমাণে এই গাড়িটা রাইডিং হয় চিন্তা করে দেখতে পারেন। হ্যাঁ, এটা হলো প্রথম কথা। অন্যতম কথা হলো যাদের হাইব্রিড গাড়ি, তাদেরকে আমি একটা পরামর্শ, আমার ব্যক্তিগত, এটা আপনার পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। যে পরামর্শটা আমি এই গাড়ির মালিককেও দিছি, দেওয়ার কারণ হলো এই গাড়িটা আমরা দীর্ঘদিন যাবৎ মেনটেনেন্সে রাখছি। হ্যাঁ, এটার ব্রেকিং সিস্টেম রিপ্লেস করছি আমরা অ্যারাউন্ড বছরখানিক হয়ে গেল। এখন ব্যাটারি ড্যামেজ হয়েছে, তাও আমরা এই রিপ্লেস করে দিলাম। ইভেন ব্র্যান্ড নিউ চাইনিজ ব্যাটারি ইনস্টল করে দিলাম। আমার ব্যক্তিগত পরামর্শটা হলো এইটা, যদি কারোর বিশেষ করে হাইব্রিড ব্যাটারি ইস্যুটা আসে, সাধারণত আমরা সেল চেঞ্জ করি। ইভেন্ট সেল চেঞ্জ করে দেখা যায় ভালো পারফর্ম কিংবা ওই ধরনের ভালো একটা কোনো ব্যাকআপ পাওয়া যায় না সচরাচর।
তো পরবর্তীতে একটা দুইটা 5টা 6টা 7টা 8টা 10টা 12টা এভাবে চেঞ্জ করি। করতে এক পর্যায়ে গিয়ে আমরা শুনি যে আমাদের কমপ্লিট ব্যাটারিটাই লাগবে। আরে শালার, তাহলে এত বছর আমি কি খরচ করলাম ব্যাটারির পিছনে। আর কেউ ব্যবহার করার গাড়ি, আপনি গাড়িটা কিন্তু মানে ডেলি ওয়ার্কশপের যে মেকানিক আছে তার এক নজর দেখানোর জন্য কিন্তু কিনেন নেয়, যে না ভাই এক নজর করে দেখবো ডেলি। হ্যাঁ, অবশ্যই পার্সোনালি ইউজ করার জন্যই মূলত গাড়িটা কিনা হয়, সাধারণত ব্যক্তিগত প্রয়োজনে। তো প্রতিদিন কেউ গাড়ি দিতেও চায় না গ্যারেজে, তখন হয় গ্যারেজ মালিকের বদনাম, নয়তো হয় গাড়ি যে ম্যানুফ্যাকচার গাড়ি বানাইছে, টয়োটা বলেন, যে কোনো এনি ব্র্যান্ড, হ্যাঁ তাদের প্রবলেম, তারা ভালো গাড়ি বানায় নেয়, এই সমস্যা সেই সমস্যা। কিন্তু আমরা যদি একটু নর্মালি চিন্তা করি, প্রত্যেকটা জিনিসের তো একটা লাইফ টাইম, একটা লাইফ সাইকেল থাকে, ঠিক না? আপনার ফোনটাকে আপনি দৈনিক চার্জ দেন, তারপরও ফোনটার ব্যাটারিটা ড্যামেজ হয়, কেন হয়? এই প্রশ্নটা যদি আপনি আপনার নিজেকে করেন, তাহলে আপনার ব্যাটারির প্রশ্নের উত্তর আপনি নিজেই পেয়ে যাবেন, ওটা কারো কাছে খোঁজা লাগবে না। হ্যাঁ, একটা টাইম ব্যাটারিটা ড্যামেজ হয়। হ্যাঁ, তো যে জিনিসটা আমাদেরও হয়ে থাকে সচরাচর, যে আমরা দেখা যায় যে মনে করেন এরকম ব্যাটারি ড্যামেজ, আমি তো এটা 28টা সেলের ভিতরে আমি মাত্র এটার 4টা সেল চেঞ্জ করলাম, 5টা সেল চেঞ্জ করলাম। হ্যাঁ, তো আমি 5টা সেল চেঞ্জ করে আমার কি এটার আসলে বাকি 23টা 20টা সেল যেগুলো আছে ওগুলো কি ভালো হয়ে গেল? এটা তো কখনোই না। তো আমার সাজেশন হলো আপনারা চেষ্টা করবেন কমপ্লিট ব্যাটারিটা ব্র্যান্ড নিউ ইনস্টল করার। রিকন্ডিশন ব্যাটারিগুলোর ক্ষেত্রে খারাপ হয় এটা আমি বলি না, আমি নিজেও রিকন্ডিশন ব্যাটারি সাজেস্ট করি কিছু কিছু ক্ষেত্রে। যারা দেখা যায় কস্টিংয়ের প্রবলেম থাকে, যাদের ফিনান্সিয়াল প্রবলেম থাকে, তাদেরকে সাজেস্ট করি। ইভেন্ট অনেকে ব্যক্তিগতভাবে চায় না ভাই আমার রিকন্ডিশনটাই দেন, ঠিক আছে, তাদেরকে দিয়ে থাকি। আমার পার্সোনালি এক্সপেরিয়েন্স এবং ইনফরমেশন যেটা, সেটা হলো যারা লং টাইম গাড়ি রাখতে চায় আমি তাদেরকে বলি যে আপনি ব্র্যান্ড নিউ, সেটা চাইনিজ হোক জাপানিজ হোক এনি ব্র্যান্ড, হ্যাঁ ব্র্যান্ড নিউ ইনস্টল করেন। অন্তত আপনি যদি একটা গাড়ির ব্যাটারি লাগায় যদি গাড়িটা অন্তত 5 থেকে 10 বছর আপনি রাইডিং না করতে পারেন, ইউজ না করতে পারেন, সাধারণত আমরা 5-7 বছর পরে একটা গাড়ি রিপ্লেস করি, কারণ এখানে তো আমাদের বিগ একটা অ্যামাউন্ট ইনভেস্ট করা, এটা তো আর কেউ আমাদেরকে দিচ্ছে না, ঠিক আছে? তো এই যে জিনিসটা আমাদের ইনভেস্টিংয়ে, এই জায়গার যে জিনিসটা, আমি গাড়ি যদি একটা গাড়ি বিক্রি করে যদি একটা গাড়ি কিনতে চাই, আমার 5 লাখ টাকা থেকে 10 লাখ টাকা আমার এটাতে ড্যামারেজ দিয়ে কিনা লাগতেছে। হ্যাঁ, আর আমি ওই দামে তো আর একটা রিকন্ডিশন গাড়ি পাচ্ছি না, আমার ইউজটা আমি যে দামে বিক্রি করছি। হ্যাঁ, অনেকের আরও বেশিও লেগে যায়, যার এটা অ্যাবিলিটির উপরে নির্ভর করে। তো যে জিনিসটা আমি বলে থাকি, যখন আপনি নতুন একটা ব্যাটারি লাগাবেন তখন আপনিও অন্তত 5 বছর আরামসে গাড়িটা চাইলে আপনি বিক্রি করে দিতে পারেন, এবং তারা বইলেও দিতে পারেন ভাই আমি নতুন ব্যাটারি লাগাইছি, এখন তুমি নির্দ্বিধায় চালাও, ঠিক আছে, হাওয়া খাওয়ার চলো, ঠিক আছে, কোনো পেইন নাই। হ্যাঁ, মনের বাতাসে করো। আসলে এরকম কিছু বিষয় থাকে যে জিনিসগুলো আসলে বিশ্লেষণ করে বোঝানোর মতো কিছু নাই, এটা নিজের সৎ জ্ঞানে নিজে এটা চিন্তা করে নিতে হয়। হ্যাঁ, এটা হলো আমার যে ব্যক্তিগত পরামর্শ ছিল, সেটা আমি বললাম। আর যে জিনিসটা হলো আপনারা অবশ্যই গাড়িগুলো মেনটেনের ক্ষেত্রে একটু আপনারা কেয়ারফুল হবেন। হ্যাঁ, একটু না একটু কেয়ারফুল হবেন। তো না, ক্যামেরা নিচে। তো যেটা হলো যে একটা ঘটনা ঘটছে, এই জন্য একটু হাসতেছি, মাফ করবেন। আপেক্ষিক ঘটনা। তো পরে আপনার এই জিনিসগুলো মাথায় রেখে ইনশাআল্লাহ তাআলা চলা। হ্যাঁ, সব কিছুরই আসলে একটা লিমিটেশন আছে, কিংবা একটা লাইফ টাইম থাকে, একটা থাকে, একটা আপনার সময়ের সাথে অনেক কিছু ডিপেন্ড করে। হ্যাঁ, তো যদি আপনার ফিনান্সিয়াল প্রবলেম না থাকে, অবশ্যই আপনারা এইভাবেই চলার চেষ্টা করবেন। এর দ্বারা আপনার হ্যাসাল কম হবে। মানুষ আসলে টাকা দিয়ে কেউ ঝামেলা কিনতে চায় না, ঝামেলা দূর করতে চায়। আপনি খেয়াল করেন যে কেউ যদি আপনাকে বলে ভাই আপনি তো আপনার কাছে তো ভাই 1500 টাকা পাই, টাকাটা দিতেছেন না, এটা কিরকম, আচ্ছা ভাই ল ভাই তোর 2000 টাকা দিলাম, তারপর বিরক্ত করিস না। হ্যাঁ, তো এটা কারণ কি, এই ব্যক্তিগত এই পেইনটা আসলে সবাই আসলে এটা অ্যাকসেপ্টেড করতে পারে না, ঠিক আছে? এটা হলো সবচেয়ে বড় বিষয়, যেটা আসলে সবাই অ্যাকসেপ্টেড করতে পারে না।
তো যাই হোক, অনেক কথা বললাম, 10 মিনিট হয়ে গেল ওভার। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রাখবেন। হাইব্রিড সিস্টেমও মাশাআল্লাহ সুন্দর কাজ করতেছে। আমরা 12.8 পর্যন্ত উঠাইতে পারলাম মিটারটাকে, আরও উঠবে যদিও। এখন রিল্যাক্স মোডে উঠাইলে ব্যাটারি চার্জের সাথে, আর গাড়ি দৌড়ায় প্রচুর। তো এই আমাদের যে ব্যাটারিগুলো অরিজিনাল, এটা হলো আপনার অথেরিক ব্যাটারি, ঠিক আছে, ওয়ারেন্টি ক্লেম করা। এই ওয়ারেন্টি ক্লেম করা ব্যাটারিগুলো আপনার অ্যাকচুয়ালি খুবই বেস্ট কোয়ালিটি হয়ে থাকে সচরাচর নর্মাল আফটার মার্কেট প্রোডাক্ট থেকে। আর এই ব্যাটারিগুলোর লাইফ পারফরমেন্সও যথেষ্ট ভালো হয়ে থাকে, লাইফ টাইম, লাইফ সার্কেল, এই জিনিসগুলো খুবই ভালো হয়ে থাকে, সাইকেল যেটা আছে। আর এই ব্যাটারিগুলো যত আপনি ইউজ করবেন এটা ততই আপ হয়। লো হওয়ার আমি এখন পর্যন্ত আজকে প্রায় মাশাআল্লাহ দীর্ঘ 3-4 বছর যাবত এই ব্যাটারি আমি ইনস্টল করতেছি, বিগত আরও আগের থেকেও আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পারফরমেন্স পাচ্ছি। এটা আমি বলতে পারি গ্যারান্টি সহকারে। এক একজনের প্রোডাক্ট এক এক রকম হয়ে থাকে, তো যারটা যেরকম সে ওইরকম বলতে পারে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রাখবেন, এই কামনাই রইল খাস করে আমার জন্য। এই ভিডিওটা এখানেই ক্লোজ করতেছি, এই পর্যন্ত রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।